ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। আজ দ্বাবিংশতি পরিচ্ছেদ। কি শোভা হইল তাহে কে বলিতে পারে, কমলের রেণু যেন শোভে শশধরে। বশিষ্ঠের আজ্ঞা পরে করিয়া গ্রহণ, বরকন্যা একাসনে বসেন তখন। রাম সীতা একাসনে বসিলেন যদি, দশরথ হৃদে নাহি সুখেরও অবধি। নিজ পুণ্য তরুরূপ সুরবৃক্ষ পরে, নবফল দেখি রাজা প্রহৃষ্ট অন্তরে। মহোৎসাহে পূর্ণ হয় এ বিশ্ব সংসার, রামের বিবাহ হইল অতি চমৎকার। চারিদিকে কহে সবে পুলকেরও ভরে, বর্ণন করিব ইহা কহে কি প্রকারে। এক জিহা মাত্র মোরা করি যে ধারণ, বিবাহ বর্ণিতে তাহা না হয় সক্ষম। বশিষ্ঠ আদেশে পরে অযোধ্যা রাজন, বাকি ছিল যাহা তাহা করে সম্পাদন। আণ্ডবী উর্মিলার শ্রুত কীর্তি নামে, তিনটি কুমারী ছিল জনক ভবনে। তাহাদিগে আবাহন করি অতঃপর, সম্পন্ন করিল বিভা সভার ভিতর। কৃষকেতু রাজকন্যা মাণ্ডবী নামেতে, রূপগুণশীলে ধন্যা বিদিত জগতে। ভরতের সহতার বিবাহ হইল, বিধিমতে কুলাচার সব সম্পাদিল। সীতার কনিষ্ঠা ভগ্নী উর্মিলা নামেতে, সৌন্দর্যের শিরোমণি বিদিত জগতে। লক্ষণের সনে তার বিবাহ হইল, লক্ষণ উর্মিলা সবই শুভেতে ভাসিল। সুত কীর্তি নামে কন্যা পরম সুন্দরী, সুলোচনা গুণবতী সুমুখী কুমারী। শত্রুঘ্ন হাতেতে তরে করে করিয়া প্রদান, আনন্দ সাগরে ভাসে জনক ধীমান। বড় কন্যা অনুরূপ তুল্য দুইজন, পরস্পর দেখি দোহে আনন্দে মগন। সকলে প্রশংসা করে সভার ভিতরে, দেবগণ পুষ্পবৃষ্টি করে শূন্য পরে। যেমন কুমারী তথা বড় চতুষ্টয়, সে শোভা বর্ণিতে শক্তি কারণাহি হয়। অপূর্ব সাজিতে শোভে মণ্ডপ ভিতরে, শোভা দেখি দেবরাজ সরমছি হরে। চারিটি অবস্থা যেন নিজ প্রভু শনে, বিরাজ করিছে আহা জনক ভবনে। পুত্রগণে বধূ শনি করি দর্শন, আনন্দে মগন হন অযোধ্যা রাজন। ক্রিয়ার সহিত যেন হয় চারি ফল, এত ভাবি হন তিনি সুখে ভাসমান। যেমন বিধানে হয় রামের বিবাহ, ভাতৃগণের বিবাহ সেরূপে নির্বাহ। জনক কৌতুকে কত করিলা প্রদান, কে বর্ণিবে তাহা বল নাহি পরিমাণ। কাঞ্চন মণিতে সভা পরিপূর্ণ হইল, রেশম প্রশম বস্ত্র কত প্রদানিল। বহুমূল্য সেই সব বসন ভূষণ, তাহা ছাড়া কত রথ গজ তুরঙ্গম। কত দাস দাসী দিল কে গণিতে পারে, কামধেনু সমসে ধেনু কত দান করে। বহু দ্রব্য দিল রাজা না হয় গণন, কি রেখেছে বুঝিবারে পারে সেই জন। লইলেন দশরথ সে দান সবারে সাদরে, নিজেও দিলেন দান বহু যাচকেরে। যে যাহা চাহিল তাহা করিল প্রদান, অবশিষ্ট নিজ গৃহ পাঠানো ধীমান। করজোড় কর মিষ্ট ভাসে অযোধ্যা রাজন, সম্মান করিলা যত বরযাত্রীগণ। জনক কর্তৃক দশরথ বরযাত্রীদের প্রতি বিনয় প্রদর্শন। বরযাত্রীগণে বহু করিয়া আদর, বিনয় করিয়া তুষ্ট মিথিলা ঈশ্বর। বড় বড় মুনিগণে হর্ষিত মনে, করিলা চরণ পূজা আন্তরিক প্রেমে। মস্তক করিয়া আনত যত দেবগণে, কহিলেন করপুটে অযোধ্যা রাজনে। সম্বন্ধ তোমার সহ করিয়া স্থাপন, হইলাম অতি ধন্য অযোধ্যা রাজন। রাজ ঐশ্বর্য সহ আমি সেবক তোমার, তুমি প্রভু আমি ভৃত্য বুঝিনু এবার। বিনামূল্যে তব পাশে হইনু বিকৃত, এখন যে কথা বলি হও অবহিত। কিঙ্করি সমান জানো এই কন্যাগণে, পালন করিবেন নৃপ পরম যতনে। দূত দ্বারা নিমন্ত্রণ করিয়েছি তোমার, অপরাধ কইনু বড় ক্ষমহ আমার। সূর্যবংশ অবতংশ অযোধ্যার প্রতি, করিল সম্মান বহু জনকেরও প্রতি। অন্য অন্য বৈবাহিকে করিল সম্মান, প্রেমে পূর্ণ অশ্রু জলে লোকবক্ষ ভাসমান। দেবগণ শূন্য করে কুসুম বর্ষণ, নিজ গৃহে দশরথ চলিলা তখন। স্বর্গ মর্তে বিদধ্বনি উঠিতে লাগিল, বাদ্যধ্বনি জয়ধ্বনি সর্বত্র হইল। সখীগণ সুমঙ্গল গাহিয়া গাহিয়া, বিশ্বামিত্র আজ্ঞা শিরে বহন করিয়া,
কন্যাগণে সঙ্গে করি চলে ফুল্ল মনে, বারবার সীতা সতী চাহে রাম পানে। প্রেম ভরে মুগ্ধ নেত্র বিস্ফারিত হয়, যত দেখে তত লোভী হইল হৃদয়। বরকন্যা সহ সখীগণের যথাযথ নির্দিষ্ট গৃহে আগমন। মনোহর রামমূর্তি শ্যামল সুন্দর, জিনিয়া কন্দর্পকটি রূপ মনোহর। অলক্ত রঞ্জিত তুই কমল চরণ, মুনিচিত্ত ভৃঙ্গ যাহে সতত মগন। পীতবস্ত্র পরিধান সুপবিত্র অতি, বাল সূর্য সমতার সৌদামিনী দুতি। কুটিতে কিঙ্কিণী কিবা পরম সুন্দর, আজ অনুলম্বিত বাহু চিত্ত মনোহর। পীত যজ্ঞ সূত্র গলে কিবা শোভা পায়, পরিণয় যজ্ঞ সাজে বিভূষিত কায়। বিশাল হৃদয় নানা মণ্ডনে মণ্ডিত, পীতবর্ণ উত্তরীয় স্কন্ধে সুশোভিত। কুণ্ডল দুলিছে কিবা শ্রবণ যুগলে, মরি অপরূপ শোভানন মণ্ডলে। মুকুট মস্তকে শোভে অতি মনোহর, মণিমাণিক্যেতে গাঁথা মরি কি সুন্দর। বরেতে হেরিয়া পুরো নারী দেব নারী, আরতি কর এ সবা নানা গীত করি। বন্দি ভাট সবে করে সদৃশ্য যশ কীর্তন, দেবগণ শূন্যে করে কুসুম বর্ণ বর্ষণ। ভাগ্যবতী সীতাসনে লয়ে সীতাপতি, সখীরা আনন্দ মন্দিরে আসে আনন্দেতে মাতে। লৌকিক নিয়ম যাহা করে সম্পাদন, আনন্দে মঙ্গল গান করে সর্বজন। দেবীগণ নারী বেশে আছেন সকলে, সীতামুখে খাদ্য দিতে গৌরী রামে বলে। জানকীরে সরস্বতী বলেন তখন, রামের মুখেতে খাদ্য কর সমর্পণ। হাস্য পরিহাস যত নারীগণ করে, সফল জনম জ্ঞান করয় অন্তরে। সীতার হাতেতে ছিল যেই বিভূষণ, তাহাতে আছিল যত দিব্যমণিগণ। তাহাতে প্রতিবিম্বিত রামের মূরতি, ফিরিছেন একদৃষ্টে তাহা সীতা সতী। যদ্যপি নাড়িলে হস্ত জনকনন্দিনী, শ্রীমূর্তি হরিতে বিঘ্ন ঘটয়ে তখনই। সেই ভয় নাহি নাড়ে মৃদুবাহুলতা, অচলা হইতা মূর্তি হেরিছেন সীতা। কতই কৌতুক করে যত সখীগণ, বর্ণনা করিবে বল হেন কোন জন। তারপর সখীগণ লইয়া সীতারামে, বরযাত্রীগণ পাশে আসে ফুল্ল মনে। আশীর্বাক্য উঠে কত আকাশ নগরে, চিরজীবী হয়ে থাক প্রফুল্ল অন্তরে। রাম আদি চারি ভ্রাতা চারি বধূষণে, চারি যুগ সুখে থাকে সদা হৃষ্ট মনে। সুখ ঋষি যোগী সিদ্ধ ছিল যত জন, প্রভুর হিরিয়া হবে আনন্দ মগন। দুন্দবি বাজিয়া ক্রমে উঠে চারি ভিতে, ফুল বৃষ্টি হয় কত কে পারে বর্ণিতে। আনন্দে সকলে করি জয় উচ্চারণ, নিজ নিজ ধামে সবে করেন গমন। আমাদি চারি ভাই বধূগণ শনে, উপনীত হন আসি পিতার সদনে। বড় যাত্রীগণের আহারজনিত উৎসব ও বিদায় উদ্যোগ, নানা রূপ ভোজ্য দ্রব্য হয় আয়োজন। বরযাত্রীগণে ডাকে জনক রাজন, মূল্যবান বস্ত্রপাতে সকল পথেতে। সপুত্র যোদ্ধাপতি চলেন সুখেতে, সঙ্গে যায় ফুল্ল মনে বরযাত্রীগণ। ভৃত্যেরা ধোয়াই সুখে সবার চরণ, দশরথ পদ ধৌত জনক করিল। যথাযথ ফিরি সবে শশীবারে দিল, সৌজন্য কত বা প্রেম করান দর্শন। বর্ণিতে কে পারে তাহা হেন কঞ্জন। রামের চরণ পদ্ম পুনশ্চ ধোয়ায়, সদাশিব হৃদি পদ্মে যাহারে লুকায়। রামের সমান জ্ঞানে অন্য তিন ভাইয়ে, জনক ধোয়ান পদ প্রফুল্ল হৃদয়ে। সবারে বসিত দেন বিচিত্র আসন, সুপ্রকারে দেন আজ্ঞা আনিতে উদন। কাঞ্চনের পাত্র সবে করিলা প্রদান, কাঞ্চন খড়িকা কত রাখে স্থানে স্থান। ভাত ডাল গব্য ঘৃত দেয় সুপ্রকার, সুস্বাদু মধুর দ্রব্য কি বর্ণিব আর। সুদক্ষ পাচকগণ বিনীত ভাবেতে, পরিবেশ করে সব মুহূর্ত গণেতে। পঞ্চপ্রাস সর্ব আগ্রে করিল ভজন, বিদ্রুপপূরিত গান ওঠে ঘন ঘন। বিদ্রুপপূরিত গান নারীগণ করে, যেমন নিয়ম আছে যথাদিশাচরে। শুনো শুনো বলি রাম সত্য কথা বল, শুনিয়াছি অযোধ্যার রমণী সকল। দ্বিচারিণী হয় তারা হেন শুনি কানে,
তোমার ভগিনী এক আছে শান্তা নামে, এক মুনি তারে নাকি লইয়া যাইল, ভেবে মরি মোরা রাম সত্য করি বল। গৌরাঙ্গী জননী তব করেছি শরণ, শবন তোমারে নিহারি কেন শ্যামল বরণ। আরও এক কথা বলি শুনো গুণমণি, রাজারও আছেন নাকি অনেক রমণী, দুগ্ধ পান করি না কি জন্মায় সন্তান, ইথে কি বা বোধ হয় কর অনুমান। অতিবৃদ্ধ দশরথে করি দর্শন, রাখিতে যুবতী নারী নহেন সক্ষম, সবারে পাঠায়া দিও মিথিলা নগরে, কুশলে রহিবে হেথা ফুল্ল অন্তরে। এইরূপ বিদ্রুপ শুনি বরযাত্রীগণ, হাসিতে হাসিতে করে সুখেতে ভোজন, নানারূপ পক্কন্ন পাচকেরা দিল, কি মধুর স্বাদ তার কিবা বলি বল। পাচকেরা দেয় ক্রমে বিবিধ ব্যঞ্জন, কিবা তার নাম তাহা জানে কোনজন। ষড়রসযুক্ত সেই বিবিধ ব্যঞ্জন, ষড়রস কটু তিক্ত কষা লবণ অম্ল মধুর। এদিকে বিদ্রুপ গানে চিত্তমিবহন, সকলের সঙ্গে হাসে অযোধ্যার অবধি, হৃদয়ে সুখেরও আর নাহি গো অবধি। এরূপে ভোজন শেষ করিয়া সকলে, উঠিয়া বিধান মতো আচমন করে। জনক তাম্বুল দেন সবারে সাদরে সবায়, নিজ স্থানে গেল সবে লইয়া বিদায়। প্রত্যেক উৎসব হয় এহেন প্রকারে, মুহূর্তে সমান সবে দিবারাত্রি হারে। পরদিন প্রাতঃকালে অযোধ্যার পতি, বন্দিবায়ের গান শুনি ওঠে দ্রুত গতি। বধূসনে পুত্রগণে করি দর্শন, আনন্দ সাগরে ভাসে নিপতির মন। প্রাতকৃত্য সমাপিয়া অযোধ্যার পতি, গুরুপাশ গিয়া তারে করিলা প্রণতি। বলিলা তোমার গুণে ওহে তপোধন, মম কাজ পরিপূর্ণ হইল এখন। বিপ্রগণে ডাকিয়ে বে পরম যতনে, ধেনুদান অন্নদান দেও সর্বজনে। প্রত্যেক রাজার এতে বাক্য করিয়া শ্রবণ, গুরুদেব মুনিগণে ডাকিলা তখন। বাল্মীকি জবালি বামাদেব আদি করি, আসিলা সকলে ডাক শুনি তরা করি। আর যত যত ছিল তাপস সজ্জন, সকলে আসিলা রাজা করিলা বন্দন। পূজিয়া আসন তব সবে করিলা প্রদান, 4 লক্ষ ধেনু আনে রাজা মতিমান। কামধেনু তুল্য সব দেখিতে সুন্দর, অলঙ্কারে সাজাইলা যেমন নৃপবর। সেই ধনু বিপ্রগণে দিলেন নৃপতি, আশীর্বাদ করে সব ব্রাহ্মণ সন্ততি। ভিক্ষুকগণের পরে ডাকিয়া রাজন, কাঞ্চন বসন আদি করে বিতরণ। অশ্ব গজ রথ আদি যত গান করে দান করে, রাজগুণ গান করি সবে যায় ঘরে। সূর্যকুল সূর্য তুমি রাজা মহোদয়, জয় জয় তব জয় সর্বত্র বিজয়। এইরূপে রাম বিভা হয় সমাপন, অনন্ত না বর্ণিবারে হয়েন সক্ষম। বিশ্বামিত্র পদে রাজা পুনঃ করে নতি, বিনয় বচনে কহে ওহে মহামতি। করুণা কটাক্ষে তব এই সুখোদয়, বুঝিলাম অন্তরেতে নাহিক সংশয়। এত বলি জনকের কার্যের পদ্ধতি, প্রশংসা করেন কত অযোধ্যার পতি। ঐশ্বর্য প্রশংসা কত করিল তখন, বিদায় চাহিলা পরে অযোধ্যা রাজন। প্রত্যহ বিদায় চান অযোধ্যার রায়, প্রেমিতে জনক তারে না দেন বিদায়। নিত্য নব সমাদর করেন যতনে, আতিথ্য সৎকার কত করেন বিধানে। এইরূপে বহুদিন সমবীতিত হয়, আতিথ্য রজ্জুতে বদ্ধ বরযাত্রী চয়। বিশ্বামিত্র শতানন্দ দিয়া 2 জন, বুঝাইতে জনকের বলেন তখন। এখন আদেশ করো হে নরপতি, যাউন অযোধ্যানাথ আপন বসতি। প্রেম বসে ছাড়িতে না পারিতেছ তুমি, বুঝিতেছি তবু দেহ অনুমতি বাণী। তথাস্তু বলিয়া রাজা ডাকে মন্ত্রীগণে, জনকের জয় বলিয়া আসেন হব জনে। বলিলা জনক তবে শুনহ বচন, যাবেন অযোধ্যা রাজ আপন ভবন। তরায় সংবাদ দাও যাইয়া অন্তরে, যে আজ্ঞা বলিয়া সবে চলিলা সত্তরে। জনক কর্তৃক বরযাত্রী বিদায়, অযোধ্যার রাজা যাবে আপন ভবনে। সংবাদ শুনিয়া সবে দুঃখী মনে মনে, পদ্ম যথা ম্লান হয় সন্ধ্যার সময়। সেরূপ
মলিন হয় লোক সমুদয়। বড় যাত্রীগণ যাবে এই পথ দিয়া, নানা দ্রব্য তথা রাজা রাখে সাজাইয়া। ফলমূল পক্ক অন্ন কত স্থানে স্থানে, রাখিলা জনক রাজা না যায় বর্ণনে। বিষপৃষ্ঠে নানা দ্রব্য করিয়া স্থাপন, কাহার বৃত্তিরা সব করিছ গমন। কাহার অর্থাৎ বাহক, সঙ্গে সঙ্গে পাচকেরা যায় ফুল্লচিতে। জনক দিলেন লক্ষ্য তুরঙ্গম সাথে, 25,000 রথ করিলা প্রদান। মদমত্ত হস্তি দিলা অযুত প্রমাণ, হস্তি শোভা দেখি যত দিক হস্তিগণ। লজ্জায় ফিরায় মুখ বিমর্ষ বদন, স্বর্ণ থালে বহুমণি শকট ভরিয়া। জনক দিলেন শেষ না হয় গনিয়া, গোমহিষ নানা দ্রব্য করিলেন দান, তাহার সংখ্যায় নাহি হয় পরিমাণ। লোকপতিগণ ইহা দর্শন করি, তুচ্ছ ভাবি নিজ ঐশ্বর্য যাই বলিহারি। এই রূপে দ্রব্য সজ্জা করিয়া যতনে, পাঠাই দিলেন রাজা অযোধ্যা ভবনে। রানীগণ এই সব শুনিয়া শ্রবণে, বিকল হইলা সবে ধৈর্য নাহি মানে। অল্প জলে মৎস্য যথা ব্যাকুলিত হয়, সেরূপে কাতর হন যত না রানী চয়। সীতারে লইয়া কলি অশ্রু জলে ভাসে, আশিসি অনেক শিক্ষা দিলেন বিশেষে। আজীবন তব প্রিয় হোক রঘুমণি, চির আয়ুষ্মতি হও প্রাণের নন্দিনী। শ্বশুর শাশুড়ি সেবা করিও যতনে, পালিবে পতির আজ্ঞা বিধিত বিধানে। সুচতুরা সখী যত আছিল তথায়, স্নেহবশী নারী ধর্ম অনেক শিখায়। অন্য অন্য কন্যাগণে এরূপে বুঝায়ে, রানীরা সবাই ধরে আপন হৃদয়ে। মাতৃগণ পুনঃ পুনঃ দুঃখেতে বলিল, নারী জাতি কেন বিধি সৃজন করিল। সূর্যকুল অবতংশ রাম গুণময়, ভাতৃগণ শনে মিলি প্রফুল্ল হৃদয়। চলিলেন হৃষ্ট চিত্তে জনক মন্দিরে, বিদায় লইতে ইচ্ছা সবার গোচরে। স্বভাবশীলবান চারি ভাতৃবর, চলিছেন যেই কালে জনক গোচর। নগর নিবাসী যত নর নারীগণ, সব কাজ ফেলি যায় করিতে দর্শন। কেহ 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 কহে চারি ভাই যাইবেন দেশে, জনক বিদায় দিল রাজারে সাজায়ে বিশেষে। নেত্রভরি রূপরাশি কর দর্শন, অতিথি এদের সম না হয় কথন। কি পুণ্য করিয়াছিনু না জানি অন্তরে, নয়ন সার্থক হইল বিধাতার বরে। অমৃত লোভিয়া হয় মুমূর্ষু যেমন, কল্পতরূপে যথা জন্ম দুঃখী জন। হরিপদ লভে ন করি নারকি যে মতি, ইহাদের দেখি ভাগ্য মোদেরতে মতি। চিত্র ভুজঙ্গের উপরে এখন, রাম মূর্তি রূপমণি করহ ধারণ। নয়ন সার্থক করি এরূপে সবার, চারি ভাই রাজগৃহে হন আগুসার। রূপের সাগর তাহাদিগকে দেখিয়া, রানীরা আনন্দে সবে দাঁড়ানো উঠিয়া। বহুধন বিতরণ করি শ্বশ্রুগণ, আরতি করিয়া হন আনন্দে মগন। রামের মোহন মূর্তি হেরিয়া নয়নে, অনুরাগে প্রেম ভরে পড়িলা চরণে। দূরে গেল লজ্জা প্রেম অন্তর ভরিল, সে ভাব বর্ণিতে নাহি লেখনি পারিল। তৈল হরিদ্রা অঙ্গে মাখায় তখন, চারিটি ভাইয়ের স্নান করে সম্পাদন। ষড়রস যুক্ত খাদ্য খাইবারে দিল, চারি ভাই তৃপ্তিসহ ভোজন করিল। উপযুক্ত অবসর বুঝিয়া তখন, সংকোচে বিনয়ে রাম কহেন বচন। পিতার বাসনা যান অযোধ্যা নগরে, বিদায় লইতে আসি সবার গোচরে। ফুল্লমনে আজ্ঞা মাত করহ এখন, শিশু জ্ঞানে করিবেন স্নেহ অনুক্ষণ। রানীরা এ কথা শুনি ব্যাকুল অন্তর, শাশুড়ি দিগের মুখ যেন নিরুত্তর। কন্যাগণে বক্ষে তারা ধরিয়া সবারে, বিনয় করিয়া দিলা বরেদের করে। সীতারে রামের হস্তে করিয়া অর্পণ, করপুটে রাজরানী কহেন বচন। জ্ঞানবান তুমি রাম বিদিত জগতে, মোদের অবস্থা সব বুঝিতেছ চিতে। জানকী রাজার হয় পরাণ সমান, কিঙ্করি বলিয়া ভেব যে শ্রীরাম। পুণ্যকাম তুমি রাম সর্ববাসনায়, প্রেমের ভিখারি বলি বিদিত ধরায়। অনুগ্রহ আছে তব ভক্তের উপরে, জ্ঞানী শিরোমণি তুমি এ ভব সংসারে। তোমার কৃপায় হয় পাপ বিনাশন,
করুণা নিধান তুমি রঘুকুল ধন, এত কহি করে ধরে রানী রামের চরণে, প্রেম পঙ্কে বাক্য যেন মগ্ন সেই ক্ষণে, স্নেহগর্ব হেন কথা শুনিয়া শ্রবণে, সান্ত্বনা দিলেন রাম যত শ্বশ্রুগণে, বিদায় মাগেন পরে পরিজর কর, বারবার নতি করে রাম মৌখুবর, আশীর্বাদ লাভ করি পুনঃপ্রণমিয়া, চলিয়া গেলেন রাম ভাতৃগণে লইয়া, রামের মোহন মূর্তি ধরিয়া অন্তরে, রানীগণ ব্যাকুলিত স্নেহ প্রেম ভরে। আজ এই পর্যন্তই, আগামী পর্বে শুনবেন ত্রয়োবিংশ পরিচ্ছেদ বালকাণ্ড। ওং পরমাত্মনে নমঃ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, অনেক অনেক কমেন্টস করবেন। ধন্যবাদ।